একই সাথে কাশি ও শ্বাসকষ্টের সমস্যায় যদি কেউ ভোগে তাহলে তার জন্য সেরা হোমিওপ্যাথিক পোটেন্টাইজড মেডিসিন হতে পারে স্পঞ্জিয়া। হোমিওপ্যাথিতে যদি চেস্ট মেডিসিন বলে কোনো স্পেশালিটি কিছু থাকতো তাহলে তার জন্য স্পঞ্জিয়া হতে পারত সেরা হাতিয়ার। কারণ চেস্টের প্রধান দুটো অঙ্গ ফুসফুস এবং হার্ট দুটোর ওপরেই খুব দারুণ কাজ করে এই স্পঞ্জিয়া মেডিসিনটা। যদিও আমরা ফুসফুসের সমস্যায় স্পঞ্জিয়াকে ব্যবহার করতে পারলেও হার্টের সমস্যায় স্পঞ্জিয়া কেন অন্যান্য কোনো মেডিসিনকেই সেইভাবে ব্যবহার করার সুযোগ পাই না। তাই ফুসফুসের সমস্যা অর্থাৎ কাশি ও শ্বাসকষ্টে স্পঞ্জিয়ার ব্যবহার কী সেই নিয়েই আমার আজকের আলোচনা। যদিও হার্টের সমস্যাতেও কীভাবে স্পঞ্জিয়াকে ব্যবহার করতে পারি সেই বিষয়েও আমি বলবো। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ স্পঞ্জিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক মেডিসিন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। স্পঞ্জিয়া ওষুধের প্রধান লক্ষণ হলো প্রচণ্ড শুষ্কতা। নাক থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত পুরো শ্বাসযন্ত্র জুড়ে থাকে শুধুই শুষ্কতা। তাই স্পঞ্জিয়া রোগীদের কাশি হয় শুকনো, একটুও কফ ওঠে না। শ্বাস প্রশ্বাসের সময় বুকের মধ্যে শুধুমাত্র সাঁই সাঁই শব্দ পাওয়া যায়, একটুও ঘর ঘর শব্দ পাওয়া যায় না। কাশি রাত্রে বাড়ে, কাশি শুলে বাড়ে, কাশি ঘুমের মধ্যে বাড়ে। কাশি এই শীতকালে বৃদ্ধি পায়, খোলা হাওয়ায় বেরোলে কাশি বৃদ্ধি পায়। ঠান্ডা পানীয় খেলে এবং মিষ্টি খেলে কাশি বাড়ে, আর গরম পানীয় গরম খাবার খেলে কাশি একটু কম থাকে। তবে স্পঞ্জিয়া রোগীরা গরম ঘরের মধ্যে থাকতে চায় না। প্রশ্বাস নিলে কাশি হয়, বিশেষত জোরে প্রশ্বাস নিতে গেলে কাশি শুরু হয়ে যায়। এরপর শ্বাসকষ্ট। রাত্রে শ্বাসকষ্ট বৃদ্ধি পায়, বিশেষ করে প্রথম রাত্রে। ঘুমিয়ে পড়লে ঘুমের মধ্যে উঠে বসে থাকতে হয় শ্বাসকষ্টের জন্য। সঙ্গে থাকে প্রচণ্ড সাঁই সাঁই শব্দ। গরম পানীয় এবং গরম খাবার খেলে শ্বাসকষ্ট একটু কম থাকে। এরপর জ্বর। জ্বরের সঙ্গে যদি শুকনো কাশি বা শ্বাসকষ্ট হয়, অথবা শুকনো কাশি ও শ্বাসকষ্ট দুটোই হয়, তাহলেও স্পঞ্জিয়া একমাত্র হোমিওপ্যাথিক ওষুধ। প্রত্যেকটা ক্ষেত্রেই খেতে হবে স্পঞ্জিয়া 4টে ডোজ, 3 থেকে 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। অনেক ক্ষেত্রে স্পঞ্জিয়া 8 ঘন্টা ছাড়াও খেতে হতে পারে যদি শ্বাসকষ্ট খুবই মারাত্মক হয়। এবার বলবো স্পঞ্জিয়ার সঙ্গে আরও দুটো হোমিওপ্যাথিক মেডিসিন হিপারসাল্ফ এবং অ্যান্টিমটাটের পার্থক্য করবেন কি করে কাশি ও শ্বাসকষ্টের ক্ষেত্রে। কারণ হোমিওপ্যাথিতে তো আর একসঙ্গে অনেকগুলো মেডিসিন খেয়ে নেওয়া যায় না, আপনাকে যে কোনো একটা মেডিসিন চুজ করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে বলবো আপনাদের কাশি ও শ্বাসকষ্ট হলে কখন স্পঞ্জিয়া প্রয়োজন, কখন হিপারসাল্ফ প্রয়োজন, আর কখন অ্যান্টিমটাট প্রয়োজন। স্পঞ্জিয়ার ক্ষেত্রে আগেই বলেছি কাশি হয় শুকনো কাশি, এবং কাশি ও শ্বাসকষ্টের সঙ্গে থাকে বুকে শুধুমাত্র সাঁই সাঁই শব্দ, একটুও ঘর ঘর শব্দ পাওয়া যায় না। কিন্তু হিপারসাল্ফের ক্ষেত্রে কাশির সাথে সামান্য হলেও কফ উঠবে, বুকের মধ্যে ঘর ঘর শব্দ ও সাঁই সাঁই শব্দ দুটোই পাওয়া যায়। হিপারসাল্ফের কাশি ও শ্বাসকষ্ট ভোরবেলা এবং প্রথম রাত্রে বৃদ্ধি পায়, আর শ্বাসকষ্ট হলে একটু হেলান দিয়ে বসলে শ্বাসকষ্টটা কম থাকে। তাই অনেক সময় স্পঞ্জিয়া খেয়ে কাশিটা একটু লুজ হলে যদি একটুও কফ ওঠে এবং বুকের মধ্যে সাঁই সাঁই শব্দের সঙ্গে যদি ঘর ঘর শব্দ সামান্য হলেও পাওয়া যায়, তখন হিপারসাল্ফের প্রয়োজন হয়। এবার স্পঞ্জিয়ার সাথে অ্যান্টিমটাটের পার্থক্য করবেন কি করে। অ্যান্টিমটাটের কাশি লুজ হয়, কফ উঠে আসে, হয়তো কফটা গলার মধ্যে জড়িয়ে থাকে, কিন্তু বুকের মধ্যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে শুধুমাত্র ঘর ঘর শব্দ পাওয়া যায়, কোনো রকম সাঁই সাঁই শব্দ বুকের মধ্যে থাকে না। তাছাড়া অ্যান্টিমটাটের ক্ষেত্রে জিভের লক্ষণটাও দেখে নিতে হবে। আমার চ্যানেলে অ্যান্টিমটাট ও হিপারসাল্ফ দুটো মেডিসিনেরই ডিটেলস ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। এরপর হার্টের সমস্যা।
হার্টের সমস্যাতেও স্পঞ্জিয়া খুবই ইউজফুল মেডিসিন। বুক ধড়ফড় করার সাথে বুকের বাম দিকে যদি প্রচণ্ড ব্যথা হয়, বুকটা যদি কামড়ে কামড়ে ধরে, শ্বাস নিতে যদি কষ্ট হয়, যদি ঘেমে যায় এবং যদি বুকের ব্যথাটা মাঝরাত্রের পরে বৃদ্ধি পায়, তাহলে এই স্পঞ্জিয়া হলো দা মেডিসিন। সেক্ষেত্রে খেতে হবে স্পঞ্জিয়া 34টে ডোজ 8 ঘন্টা থেকে 1 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। অবশ্যই সঙ্গে সঙ্গে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে। আজকে আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করে দিন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।